আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন যে বাজারে আমরা এখন বর্তমানে নতুন চীনা দেখতে পাচ্ছি, যদিও খুব বেশি পরিমাণে নতুন চীনার আমদানি হয় নাই। তো আশা রাখি খুব তাড়াতাড়ি চীনার দাম কমতে থাকবে, আমাদের পাখি পালনটি আরও সুবিধাজনক এবং ভালোভাবে আমরা স্বাচ্ছন্দ্যে পাখি পালন করতে পারবো। তো বন্ধুরা, নতুন চীনা যেহেতু, তো অনেকেই অনেকভাবে বলছেন যে এই চীনাগুলো পাখির জন্য ক্ষতিকর হচ্ছে, বা কীভাবে এই চীনাগুলোকে খাওয়ালে পাখিগুলোকে আমরা ক্ষতির হাত থেকে বাঁচাতে পারবো। সবাই বিভিন্নভাবে টিপস দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই আমি আজকে আপনাদেরকে এই রিলেটেড একটি ভিডিও উপহার দিব এবং আমি চেষ্টা করব আমি আমার পাখিগুলোকে কিভাবে সিডমিক্স পরিষ্কার করে রিফাইন করে এবং সঠিকভাবে পাখির জন্য নিরাপদভাবে কিভাবে আমি পাখিকে পরিবেশন করে থাকি, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে বোঝানোর। তো বন্ধুরা, সাথেই থাকুন এবং আমি আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে নতুন চীনা হোক বা পুরাতন হোক, এগুলোকে আপনারা পরিষ্কার করে খুব ভালোভাবে পাখির জন্য নিরাপদভাবে পাখিকে পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এর পরবর্তীতে আমি পাখি সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করলে আপনি মিস না করেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মূলত একটি বালতিতে কিছু পানি নিয়েছি। তো আমি যখন বেশি সিডমিক্স তৈরি করি তখন আমি একটি বড় পাত্রে পানি নিয়ে সেগুলোতে সিডমিক্স পরিষ্কার করে থাকি। তো এখানে যেহেতু আপনাদেরকে 1 কেজি চীনা আজকে আমি কীভাবে আপনারা পাখির জন্য নিরাপদভাবে তৈরি করবেন সেটি দেখাচ্ছি। তো এখানে 5 লিটার পানিতে আমি মূলত 2 গ্রাম পটাশ ইউজ করেছি। এই পটাশ আপনারা যে কোনো মুদির দোকানে খুব সহজভাবে পেয়ে যাবেন এবং দামও অনেক কম। তো প্রতি 5 লিটার পানিতে আপনারা অবশ্যই 2 গ্রাম পটাশ মিশাবেন। মিশানোর পর আপনারা দেখতে পাচ্ছেন পানির রং লাল হয়ে গেছে। তো এই পটাশটি খুব সহজেই পানিতে মিশে যায়। এরপরে আপনারা সরাসরি চীনা বা আপনাদের যে সিডমিক্স যেটি আপনারা পাখির জন্য নিরাপদভাবে রেডি করতে চান সেগুলো এই পানিতে ছেড়ে দিবেন। দেখুন বন্ধুরা, আমি কিভাবে 1 কেজি চীনা এখানে এই 5 লিটার পানিতে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ চীনাটি আমি এই পানির ভিতরে ছেড়ে দিলাম। এরপরে আমি এগুলোকে নাড়াচাড়া দিয়ে এর ভিতরকার ময়লা সব পরিষ্কার করার চেষ্টা করছি। তো বন্ধুরা, মূলত কিছুক্ষণ একটু নাড়াচাড়া করলে আপনারা দেখতে পাবেন চীনার ভিতরে যে ময়লাগুলো রয়েছে বা চীনার যে উচ্ছিষ্ট রয়েছে বা শুধু খোসা যেগুলো থাকে সেগুলো আপনার উপরের দিকে উঠে আসবে। তখন আপনারা একটি ছাকনা বা এই ধরনের কোনো কিছুর সাহায্যে আপনারা এগুলোকে এখান থেকে উপর থেকে উঠিয়ে ফেলবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি অনেক হালকা এবং এর ভিতরে কোনো প্রকার দানা নেই। যেহেতু আমাদের পাখিগুলো খাবার ছিলে খায় আর এই খাবারগুলোর ভিতরে কিছুই নেই, সো এগুলোকে সিডমিক্সের সাথে ব্যবহার করা বোকামি ছাড়া কিছুই নয়। তো আমি চেষ্টা করছি এগুলোকে উপর থেকে আলাদা করে বাইরের দিকে ফেলে দেওয়া। যতটুকু সম্ভব এগুলোকে ফেলে দিলেই চলবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আরও কিছু রয়েছে, আমি চেষ্টা করছি এগুলোকে সম্পূর্ণ উঠানোর। তবে কিছু থেকে যায়, তারপরও এগুলো থাকলে পাখির জন্য কোনো ক্ষতির কোনো কিছু নাই, পাখি এগুলোকে খায় না। তো বন্ধুরা, এবার আমরা এভাবে এই পটাশ পানির ভিতরে আমাদের চীনাগুলোকে নতুন হোক বা পুরাতন হোক আমরা 5 মিনিট রেখে দিব। বন্ধুরা, পটাশ মূলত ফাঙ্গাস নাশক হিসাবে খুব ভালো কাজ করে, যার কারণে পুরাতন চীনা আপনারা পাখিকে ব্যবহারের ক্ষেত্রেও এটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। তাছাড়া নতুন চীনার ক্ষেত্রে এগুলো এই বিষয়টি অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যাতে আপনার পাখি পরিষ্কার খাবার পায়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এবার আমরা আরেকটি বালতির সাহায্যে এবং একটি নেটের সাহায্যে কিভাবে এই চীনাগুলোকে এই পানির ভিতর থেকে উঠিয়ে ফেলব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি বালতির ভেতরে আগেই একটি নেট দিয়ে রেখেছিলাম, যাতে আমার সহজ হয় এই চীনাগুলোকে এই পানি থেকে আলাদা করতে। তো বন্ধুরা, এখন এই নেটটির চতুর্পাশে ধরে গুছিয়ে উপরের দিকে টান দিলে আমাদের চীনাটি উঠে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ ভেজা। তো এভাবে কিছুক্ষণ আমরা রেখে দিলে এর ভিতর থেকে পানিগুলো বেরিয়ে আসবে। এরপরে অবশ্যই আমাদের রোদ্রে শুকাতে হবে। তো
তো রোদ্রে শুকানোর আগে আমি এখানে আরও একটা জিনিস ব্যবহার করে থাকি, তো সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো থেকে পানিগুলো একটু ঝেড়ে আলাদা করে নিলাম। বন্ধুরা এখন শুকানোর আগে চীনাগুলো ভিজা অবস্থাতেই আমি এখানে টক্সিন বাইন্ডার এবং সালমোনেলা ড্রাই ব্যবহার করব। তো প্রতি 1 কেজিতে 1 গ্রাম টক্সিন বাইন্ডার এবং 1 গ্রাম সালমোনেলা ক্লিনার বা সালমোনেলা ড্রাই আমি দিয়ে থাকি। তো আমি এখানে টক্সিন বাইন্ডার এবং সালমোনেলা ড্রাই একসাথে মিশিয়ে রেখেছিলাম, যার কারণে এখান থেকে সরাসরি 2 গ্রাম আমার এই 1 কেজি চীনাতে আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর ভেজা অবস্থায় এটিতে আমি ভালোভাবে মিশানোর পর আমি এইভাবেই এখানে এগুলো রোদ্রে শুকাতে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন যথেষ্ট ছড়িয়ে ছিটিয়ে আমি দেওয়ার চেষ্টা করব, যাতে আমার বারবার এই চীনাগুলোকে রোদ্রে নাড়াচাড়া করতে না হয়। তো বন্ধুরা এই অবস্থায় আমি রেখে দিব টানা রোদ্রে, এবং মোটামুটি আমি 3 থেকে 4 দিন একটানা রোদ্রে শুকানোর পরে আমি এই সিডমিক্সগুলো বা আমার এই চীনাগুলোকে আমি পাখিকে খেতে দিব এবং একটি কন্টেনারে সংরক্ষণ করব। এবং আমি আশা রাখি আমার পাখিগুলো সিডমিক্স নতুন বা পুরাতন এই সংক্রান্ত বিষয়ে অসুস্থ হবে না। সো ভিউয়ার্স, আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা নতুন চীনা বা যে কোনো সিডমিক্স কিভাবে আপনারা পাখির জন্য খুব সুন্দরভাবে নিরাপদভাবে রেডি করবেন এবং সংরক্ষণ করবেন এবং কিভাবে পাখিগুলোকে পরিবেশন করবেন। সো এর পরবর্তীতে আপনারা পাখি সংক্রান্ত যে কোনো বিষয়ে কোন ভিডিওটি চান বা কোন বিষয়টি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।